আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিবাহ বাসর। এই বিবাহ বাসরে আমার লক্ষিন্দরের কোনো কিছু দিয়ে ক্ষতি যেন না হয়, তার জন্য আমি তোমাকে শেষবারের মতন প্রার্থনা করিতেছি। তুমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে রক্ষা করো প্রভু। আমি তোমার আরাধনায় ব্রতী হইলাম। পঞ্চভদ্রম ত্রিনেত্রম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমস্তে ভগবীর্পক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূল হস্তায় দন্তপাশাক শিপালয়ে নমো দৈলক্ষনাথায় ভূতায় বলয়ে নমো ধনেশ্বরায় নরকন্নাবতারণায় কর্পূর্য কুন্তম্বলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমো শিবায় শান্তায় কারুণ্য হেতরে নিবদয়ামি ততমানন্দপতি পরমেশ্বরম নমস্তে তাং মহাদেব লোকনাথ গুরুশ্বরম পুংসাবা পূর্ণ কামনা কাম পরামরাং কৃপম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বন্ত সাধকে শরণ্যে ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওহে দাদা দাদা, কে তুমি নারী? ওহে দাদা, আমাকে এখনো তুমি চিনতে পারোনি দাদা? না না না, হে দাদা, শিবকন্যা নাম মোর। শিবকন্যা? কি নাম তোমার? ওহে দাদা, আমার নাম সেই পদ্মাবতী। পদ্মাবতী? তুমি আবার এসেছো রে মায়াবী শয়তানি কানি বিশহরী। আবার তুমি আমার প্রাসাদে এসেছো পূজা চাইতে? হে দাদা, একনিষ্ঠ পূজা ফুল বানিয়ে দিয়া পূজা করে মোর ধরে বংশে রহিবে কুশল। পূজা তোমাকে দিব ওই পূজা? না না কানি বিশহরী ওরে মায়াবিনী নারী, আমি বেঁচে থাকিতে এই চম্পক রাজ্যে কোনোদিন তোমার পূজা হবে না। মনে রেখো রে কানি বিশ্বহরী, এই জাতের প্রতিকে অটল প্রতিকা তার করিবে পূরণ, তোমার তাহি দিবে পূজা ওই মনসারে। হে দাদা, এক ফোঁটা তুলসী পত্র দিয়ে পূজা করে মোর মোরা পুত্র উঠিয়া পিতা বলিবে তো। যদি কালে পূজা না দিস মোর বিবাহ রাতে চাই মারিব তাই দুর্লভ
পারবে না, ওহে দাদা, পারবে না তুমি আমার দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে ওরে মায়াবিনী নারী। ওহে দাদা, সত্যি যদি আমি শুভকন্যা হয়ে থাকি, তোমার তোমার পুত্রকে মারিব আমি সেই বিবাহ রাত্রি। পারবে না তুমি শয়তানি মায়াবিনী নারী। দেখো দেখো, স্বচক্ষে দেখো, দেখতে পাচ্ছ আমি কি তৈরি করেছি। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি সব তো দেখতে পাচ্ছি দাদা। আমার পুত্র এবং পুত্রবধূকে বিবাহ দিয়ে ওই কাচের মেন্ডু করে রেখে দেব। ওহে দাদা, আমাকে আমাকে তুমি এখনো চিনতে পারোনি দাদা। না, না। এক ফোঁটা তুলসী পত্র দিয়া পূজা করে মোর তোরে বংশে রহিবে কতল। যদি গেলে পূজানো দিস মোর তোরে বংশে সেই ডুবব সাগরে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও ওরে মায়াবিনী নারী, আমার বাসার থেকে তুমি এই মুহূর্তে বেরিয়ে যাও। যেইখানে দেখবো আমি ওই মনসার পূজা চূর্ণ করবো ঘরটার বাম পদ দিয়া, ফেলাবো ঘরটার ওই বিস্তারের উপরে, দেখি কে পূজা করে আমার এই চাম্পলা নগরে। ওহে গিরবঞ্জস্বর ঘর, এখনো এখনো ভুলে যে তুই সেই অহংকার। এক ফোঁটা তুলসী পত্র দিয়া পূজা করার পর তোরে বংশে রহিবে কতল। যদি গেলে পূজানো দিস মোর বিবাহ রাত্রিতে মানে সেই দুর্লভ লক্ষিন্দর। বেরিয়ে যাও মায়াবিনী নারী, কানী বিষ্ণুহরি, আমার বাসা থেকে তুমি এই মুহূর্তে বেরিয়ে যাও। যাবে না, না যাবে না তুমি। না, তবে এই সত্যি দেখো, যদি আমি শুভকন্যা হয়ে থাকি, তোমার তোমার হস্তে নেব ফল পানি। তবে এই দেখো, এই দেখো ওরে মায়াবিনী নারী, এই দেখো মন্ত্রপুত হেমস্থল, এই হেমস্থলের লাঠি দিয়ে তোরে আমি পিটাইতে পিটাইতে পাঠাবো জমঘর। বেরিয়ে যাও, বেরিয়ে যাও ওরে মায়াবিনী নারী। আমি বেঁচে থাকিতে কোনদিন কোনদিন এই চম্পকপুরীতে ওই কালী মনসার পূজা হবে না। প্রতিজ্ঞায় আছে মোর, এই জগতের ভিতর নোয়াবে না, হেলিবে না কবু কোনদিন। তাই তো আর দেরি করা চলবে না। আজ আজ আমার পুত্র দুর্লভ লক্ষেন্দরের বিবাহ বাসর। কোথায় কোথায় সনেকা, কোথায় সনেকা, সনেকা? ও গো স্বামী, তুমি ডাকছো স্বামী? হ্যাঁ হ্যাঁ সনেকা, তুমি একটু এদিকে এসে যাও সনেকা। বলো স্বামী, কি আদেশ তব বলো। সনেকা, আজ আমার দুর্লভ লক্ষিন্দরের বিবাহ বাসর। এই বিবাহ বাসরের জন্য আমি এই মণ্ডপ নির্মাণ করেছি। বেশ, খুব সুন্দর হয়েছে স্বামী। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে সনেকা। এই মণ্ডপের চতুর্দিকে থাকিবে লোহার ব্রহ্মজাল, ঘোড়া যাইয়া জাগিয়া রাখিব এক পোয়াল। মেন্ডর উপরে জাগাবো শ্বেত কাকের ছাও, আসিলে পদ্মার নাক চেঁচিয়া করিবে আও। মেন্ডর চতুর্দিকে থাকিবে এ বালো প্রহরী, আর মেন্ডর কুয়ারে জাগিয়া থাকিবে ওঝা ধরন্তরী। তাই নাকি স্বামী? তবে তবে এই মেন্ড ঘরে কোনো ক্ষতি করতে পারবে না ওই কানী বিশ্বহরি। বেশ বাবা ভোলা মহেশ্বর, এই আশাটুকু রেখে আমরা এই আমার পুত্র আর মধুমাকে এই মেন্ড ঘরে প্রবেশ করাবো, যাতে কোনো বিপদ না হয়। এ ভোলা মহেশ্বর, যাতে কোনো এই ছাওয়া দুইটার বিপদ না হয়। তবে সনেকা, স্বামী, আর দেরি করো না সনেকা। অতি সত্তর পুত্র আর পুত্রবধূকে জয় জোগাড়ে নিয়ে এসো এই মেন্ড ঘরের ভিতরে। ঠিক আছে স্বামী, আমি তাই করছি।
হ্যালো মারিয়াম হোসেন বড়িয়ানি গাই মনে রানান্দে হরে আইসা গে আই বাই বধুক বড়িয়ানি গাই মনে রানান্দে ভাই পুত্র বধূ বড়িয়ানি গাই মনের আনন্দে। পুত্র বধূর নাকের নলে রোদে কালমাল পাড়ে রে। পুত্র বধূর নাকের নলে রোদে কালমাল পাড়ে রে। আইসা গে আইবার পুত্র বধূর বড়িয়ানি গাই মনের আনন্দে। ওরে বারান বারে চাইলাম চাই তেলনের শাড়ি আমার ঝুমকানায়। বারান বারে চাইলাম চাই তেলনের শাড়ি আমার ঝুমকানায়। ওরে ছোটুলাল আইনো আতা বড় বড়িয়ানা রে। যোগিও রে ছোটুলাল আইনো আতা বড় বড়িয়ানা রে। ঠিক আছে মা, বাবারে বলো মা। আজ তোমার এই শুভ রাত্রিতে ম্যান্ড ঘরে প্রবেশ করা দরকার। ঠিক আছে মা, তাই তোমায় আমি এই ম্যান্ড ঘরের সামনে এনেছি। তুমি এই ম্যান্ড ঘরে প্রবেশ করো বাবা। ঠিক আছে মা, আমি প্রবেশ করতেছি, কিন্তু প্রবেশ পূর্বে মা আমার নত মস্তকে প্রণাম নেও মা, নত মস্তকে প্রণাম। বেশ আমি যেন তোমার অক্ষরে অক্ষরে এ কথাগুলো পালন করতে পারি মা। বেশ বাবা, আমি তোমায় শত শত আশীর্বাদ দিলাম ঠিক আছে মা, তবে যাতে তোমার এই জীবনে মহাসুখে যায় বাবা, তার জন্য শত শত আশীর্বাদ করলাম। ঠিক আছে মা, তবে বাবা বলো মা, একটি কথা স্মরণ রাখবে বাবা। বলো মা, বলো। এই মায়ের আদেশ তোমায় পালন করতে হবে বাবা। ঠিক আছে মা, তুমি শুধু এই আজকে রাতটা জেগে থাকবে বাবা। ঠিক আছে মা, বেশ, আমি খুব খুশি হলাম বাবা। ঠিক আছে মা, আমার সম্মুখে তুমি এই ম্যান্ড ঘরে প্রবেশ করো বাবা। ঠিক যাও। আছে মা, তবে আমি এই মেন্ডঘরে প্রবেশ করলাম মা। ঠিক আছে বাবা। বধুমা, মা গো, এই যে তোমার ম্যান্ড ঘর মা। খুব ভালো হয়েছে মা। ভালো হয়েছে? হ্যাঁ মা। বেশ, আজ পুত্র আর পুত্রবধূ যদি মনের আনন্দে খুশি হয়ে বিবাহের দিন আনন্দ করে, তাহলে সারা জগতের আনন্দ হোক, এইটাই আমার আশা। তবে বধুমা, মা গো, তোমায় আমি একটি কথা স্মরণ করে যাচ্ছি বধুমা। এ কি কথা মা গো? কথা কি বধুমা?
ওরে আজকে রাতটা শুধু তুমি জেগে থাকবে কেমন? মা গো, তবে আমি তাই করব মা। বধুমা, মা গো, শুধু জেগে থাকলে হবে না, তবে তোমায় এই আমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কেন জানো? কেন মা গো? না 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 বধুমা, আমার মন বলছে তোমায় এ কথা খুলে বলার, আমি যে সাহসে পাচ্ছি না বধুমা। মা গো, হ্যাঁ বধুমা, তবে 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 আমায় এই দু হাত ভরে আশীর্বাদ করো মা। বেশ, তোমার সীতার সিঁদুর অক্ষয় অমর হোক বধুমা। যাও, আমার সন্মুখে তুমি গৃহে প্রবেশ করো। আর একটি কথা স্মরণ রেখো বধুমা। একই কথা মা। কথা কি? ওরে আজকাল রাত্রি যদি তোমার যায় ভালো ভাল, মা গো, আর অক্ষয় বর পাবে তোমার স্বামী। ওরে চার যুগের অমর। তাই নাকি মা? হ্যাঁ বধুমা, তার জন্য বারবার বলে যাচ্ছি, শুধু আজকে রাতটা তুমি জেগে থাকবে বধুমা। তবে আমি তাই করব মা। হে বধুমা, আজ স্বামী হয় একাল আর ওকাল আর পরকাল, এই তিন কালের পরম বন্ধু হলো এই তোমার দেবতার স্বামী। তার জন্য তোমার স্বামীকে পরম দেবতা মনে করে পালন করবে বধুমা। তাই করব মা। বেশ, আমি যাবার আগে আমার সৎমুখে তুমি গৃহে প্রবেশ করো বধুমা। তবে আমি তাই করছি মা। যাও। তখন মহরিটাকে সাধু ফিরিয়া গেল ঘর। মেন্দ ঘরে রহিল ও বেহুলা লক্ষীন্দ। হে মা পদ্মাবতী, জয় জয় মা বিশ্বহরি, জয় মা মনসা। মা গো, আজ তুমিও নারী, আমিও নারী। নারী হয়ে কেন বুঝো না মা গো এই মায়ের বেদনা? তবে আমি তোমায় বারবার স্মরণ করে যাচ্ছি মা গো। এই আমার বধূমা আর পুত্রকে খুব যাতে সুখে থাকে মা, খুব যাতে সুখে থাকে। প্রাণ প্রিয়ে শাহির জিয়ারি, আইসো প্রিয়ে মন্দিরতে খেলাই পাছাচারি। প্রভু, বাবু মায়ের ঘরে ছিল মুইয়া কুমারী নারী। আরে কেমন তোমার পাশার সাজ, আমি তো না জানি। ওহে কন্যা, বিবাহ রাত্রি আশা খেলিবার প্রাণ প্রিয়ে শাহির জিয়ারি, আইসো বিয়ে মন্দিরেতে খেলাই পাশাচারি। প্রাণ বিয়ে খেলাই দেওয়া উচিত, বিবাহ রাতে খেলিবার উচিত। প্রভু, মাওনা বাপের ঘরে মুই খেলিয়া
আরে কেমন তোমার পাশাক আমি খেলিবার না জানি প্রভু। ওহে কন্যায় আমি হারিলে দিব সত্যের সরিহার, তুমি হারিলে দিবে দেশের ব্যবহার। প্রভু সতীর সরিহার তোমার কত টাকার ধন, আরে তাকে দিয়া নারীতে চাও এ নারী রূপ জৈবন। একই একই পাশা মরে দেয় ফাঁকি, না জানি উজানি কন্যা জাদু জানে বেশি। প্রভু ও জানি নগরীর লোক বড়ই জাদুকর, আরে জাদু না জানিলে জিতে কি বাড়িবার। ওহে কন্যা খিদায় দুঃখ পাই, রন্ধন করো সুন্দরী কন্যা তুষ্ট করে খাই। তোর বাপের বাড়ি তুমি ভজন নাই করো ডরে, বিবাহ রাত্রি দই কিনা দারু করে। প্রভু আজি মহানা কে বুঝা ভাও করব হে ইহা যে মানা কে বো যায়া হে থাকো। প্রভু হাজি মনকে বুঝাও হে প্রভু, চিত্তকে বুঝাও, হরে জ্বলি সে মনের আগুন হই কি দিয়া নিভাও। যে মহানা কেব যা হে প্রভু চিত কেব যা আহাজি বীরখ ছাড়গা গাইছেন পূর্ব গরব সাকা আহারে আহারে গরব গাছের যতন কিসে খা
आज महाना देव जाया है প্রভু হাজি বৃক্ষ গাছ গাড়ি সেনে প্রভু হয়ে গোড়াই ছাকুরি জল আগে করো বৃক্ষের যতন পিছে খাও তার ফল ओ यहाँ जे महाना के बो हे प्रभु सीता के बो यहाँ जी आभा गोदी मान रे यागो ओन की दियानी माहे तो हे यादी माना देवो जाया है तो भो প্রভু आज कासा दुग्ध खाइले प्रभु जले रोष आजी आहुति याका आइले जमुना मधु कर प्रभु हे आज माना देव जाया है ठाकुर প্রভু হাজি কাঁচা দুধ খাইলে প্রভু হই জলের সমান হারি আউটিয়া খাইলে দুধ হই মধু কর পান यहाँ जे महाना देवो जाहे प्रभु सीता देवो यहाँ दिया था गहने मान रे यागो और की दियानी माहे बोधो यादी माना देवो जाया है प्रभु প্রভু হই মুখে দিনের লাজ আরে এত রাত্রে কোথায় পাবো আমি রন্ধনের সাজ কোথায় পাবো চাল ডালে কোথায় পাবো টিহারি হারে আনলের বাদে মুই যাও কার বাড়ি ও হে কন্যা তোর মাও চাইতে মোর মাও চাতুরি হাড়িতে জিয়া তুছে মাছ মাগুর কত আছে চাল ভিঙ্গারুতে পানি যেমন তেমন রন্ধন করো শাহের বানি আনি তিনটা নারকেলে চিত্ত মা
ভবজনে প্রণাম হে মা। তবে বলো মা, আজ কেন আমায় তুমি স্মরণ করেছো মা গো? ওহে নিদ্রালে, মা গো, ওহে নিদ্রালে, তুমি শুনো বচন, এই মুহূর্তে গিয়ে করো তুমি পুরে অচেতন। বেশ মা, আমি তবে তাই করব মা। এই তবে আশীর্বাদ মাথায় নিয়ে ছুটে চলছি মা ওই চম্পক নগরে। আর সমস্ত চম্পকবাসীকে আমি মায়া নিদ্রায় নিদ্রিত করব মা গো। হ্যাঁ নিদ্রালে, তুমি তবে শোনো বচন। ওহে নিদ্রালে, তুমি করো জোর হাত, আমি দেব তোমায় মম আশীর্বাদ। বেশ মা, তবে তাই হবে মা গো। আমি এই ছুটে চলছি মা। তবে তাই করো নিদ্রালে। ও কি আইনি দালি নিতে স্বপন ধরিয়া, ও কি আইনি দালি নিতে ভুলা ধরিয়া, ও কি আইনি দালি নিতে স্বপন ধরিয়া, ও কি আইনি দালি নিতে ভুলা ধরিয়া। তোর কথা না শুনিব, হাতিয়া যাইতে ঠ্যাং ভাঙিব। মোর কথা না শুনিব, হাতিয়া যাইতে ঠ্যাং ভাঙিব। দোহাই লাগে শিবের দোহাই দেখিয়া, দেখিয়া আইনি দালি নিজের সফল ধরিয়া, আইনি দালি নিজের ভৈলা ধরিয়া। মোর কথা না শুনিব, হাতিয়া যাইতে কমর ভাঙিব। এই মোর কথা না শুনিব, হাতিয়া যাইতে কমর ভাঙিব। দোহাই লাগে শিবের দোহাই বেরিয়া, বেরিয়া আইনি দালি নিজের স্বপন ধরিয়া, আইনি দালি নিজের ভৈলা ধরিয়া, ও কি আইনি দালি নিজের স্বপন ধরিয়া। আবারে এইটাই বোধহয় চম্পক নগর না? খবর পায় তোমারও কনফার্ম খবর না পান? ও মা, তোমরা দূরত আছো, তোমার চম্পক নগর থেকে আলাদা পাড়াত আছো, ওই জন্য তোমরা খবর না পান। এইটাই বোধহয় চম্পক নগর হর। কাহাকে যদি নিন না ধরে হায় মোক খালি খবর দেন। একড়ে আমার নিন্দিয়া যাম, সবাই একড়ে গেল গেলা করে নিন্দত পড়িবেন। যাও বা যাও, এলা যে চম্পক বাসি গিলাম মন নিন পেটা হইছে, এলা মাইন্ডা ঘরটা যে এখন কে নিন পেটা থিয়া চলি যাব। এইখানে নিন পেটা থিয়া যাও হায় হইছে। নিন পেটা তোয়া হয়ে গেছে, শুকায় গেল গেলা না গেছে। হ্যাঁ না হায়, যতক্ষণ পর্যন্ত সূর্য উঠিবার নহয় কাহায় চৈতন্য পাবার নহয়। মুই এমন দিন পেটাইছি হর, যা বলা মোর মাঠে মুই আর ফিরি যাও না। ও কি আইনি ডালি নিজের স্বপন ধরিয়া, আইনি ডালি নিজের ভৈলা ধরিয়া, ও কি আইনি ডালি নিজের স্বপন ধরিয়া। ওহে দিদি পাত্র তাই কেমনে কেমনে সেই বাড়ির হাতে ফুলো জল পায় দিদি।
শুনো হে জয় পদ্মাবতী দিদি বচন বড় ধার হ্যাঁ দিদি বলো দিদি কান্নাকে বলিয়া তুমি শুভারণ কর। সে কথা আমি অবশ্যই করবো দিদি বেশ, তবে তাই হোক। ওহে বাবা কাল্লাক তোমায় আমি কহি স্মরণ সত্তর এসো তুমি আমার বিদ্যমান আজ্ঞা করো মাতা করিব ভালো। ওহে বাবা কাল্লাক বিবাহ দিয়া পুত্র বধূক রাখি জায়গায় মেন্ড করে পূজা করি রহে মোর পৃথিবীর মাঝারে। ওহে বাবা কাল্লাক তুমি শুরু হও বচন সত্তরে গিয়ে গো তুমি বড় লক্ষ্মী করে দণ্ড। সেই সামান্য মানুষ হয়া এতই অপমান। ওহে বাবা কাল্লাক ওহে বাবা কাল্লাক বিবাহ দিয়া পুত্র বধূ রাখিলে কাইসা মেন্ড করে পূজা করি রহে মোর পৃথিবীর মাঝারে। ওহে বাবা কাল্লাক তোরা থাকতে মানুষের কাছে হয়ে অপমান আর মন্দ কয়ে মুখ যেন ভাতার ছাড়ি আর মন্দ কয়ে দেব কাউনি বিচরি। এই লাও মানে দুঃখমী করি অঙ্গীকার একে রাত্রে ছয় ছয় পুত্র বদিনু তাহার ধনে মোর 14 ডিঙ্গা ডুবানো সাগরের জলে তথাপি বিপদের সাথে মোর পূজা নাহি করে। ওহে বাবা কাল্লাক তুমি শুরু হও বচন সত্তরে গিয়ে করো তুমি সেই পালা লক্ষিন্দরকে ধ্বংস। শোনো মাতা, মাতা তুমি আজ্ঞা পাও খারা খাই কে মনে মন্দি মামা ওই চাম্পলাবতী যাও নিশ্চিতে মারিয়া বলা কই প্রভাতের ভাষায় চাঁদের ওই ঘোরবসই ডুবরিয়া কান্দায়। ওহে বাবা কাল্লাক তুমি শুরু হও বচন সত্তরে গিয়ে করো তুমি সেই পালা লক্ষিন্দরকে ধ্বংস। ওহে বাবা আমি চললাম সেই এখন সেই ময়নাবতী বুড়ি কেমন। তবে কথা শুনো মা পদ্মা, তার সঞ্চার পদ দেখিত নাকি কেমন কেমনই ডংসিব আমি ওই বালার বেন্ডর ভিতর। ওহে বাবা কাল্লাক যাও যাও তুমি অতি সত্তর গিয়ে সেই কাইচের মেন্ড করে যাও তুমি সেই বালা লক্ষিন্দরকে ধ্বংস করে এসো কেমন। তাই করব আমি ওই যাব আমি ওই বালার মেন্ডর ভিতরে দংশন করে আসব আমি বালা লক্ষিন্দরে। তুমি তাই করো বাবা। তবে আমি চললাম মা। যাই আমিও সেই দেখে এখন যাই সেই ময়নামতি বুড়ি দেখি সেই কাল্লাক কি করে তবে আমিও যাই কেমন।